আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ট্রেনে ভ্রমণ করা প্রায় আমাদের সকলেরই অনেক পছন্দের, কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুনিয়ার সবচাইতে বেশি বিপজ্জনক 5টি রেলওয়ে ট্র্যাক সম্পর্কে, যেখানে আপনি ভুল করেও যেতে চাইবেন না। এইসব রেল লাইন দিয়ে ভ্রমণ করা মানে নিজের মৃত্যুকে নিজে দাওয়াত করে আনার মতো। তাহলে চলুন দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। নাম্বার 5, ট্রেন ডি লাস নবস। বন্ধুরা, আর্জেন্টিনাতে অবস্থিত এই রেল রাস্তাটি দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক রেল রাস্তাগুলোর মধ্যে একটি। এই রেলওয়ে ট্র্যাককে ট্রেন টু দ্য ক্লাউডও বলা হয়, কারণ এই রেলওয়ে ট্র্যাক সমুদ্র তট থেকে 13,850 ফিট উপরে অবস্থিত। এটি 1948 সালে বানানো হয়েছিল, আর এই লাইন নির্মাণ কাজ সম্পন্ন হতে প্রায় 27 বছর সময় লেগেছিল। এই রেল লাইন 21 টানেল ও 29টি ব্রিজ ক্রস করে চিলি পর্যন্ত পৌঁছেছে। যে ব্রিজের ওপর দিয়ে এই রেল ক্রস করে সেটি সমুদ্র থেকে 13,850 ফিট উঁচু। এটি দুনিয়ার সবচাইতে উঁচু পঞ্চম ট্রেন সার্ভিস। এত উঁচু দিয়ে যখন ট্রেন চলে, ভেতরে থাকা সকল যাত্রীদের শ্বাস বন্ধ হওয়ার মতো অবস্থা হয়ে যায়। নাম্বার 4, জর্জ টাউন লোপ রেল রোড। বন্ধুরা, আমেরিকার ফ্লোরিডাতে অবস্থিত এই রেল রোড 3 ফিট 9 ইঞ্চি। এটি তার সৌন্দর্যের কারণে সব সময় লোকমুখে চর্চায় থাকে। এই রেলওয়ে ট্র্যাক 2 পাহাড়ের মাঝখান দিয়ে বানানো হয়েছে। এটি 1984 সালে নির্মাণ করা হয়, কিন্তু কিছু দুর্ঘটনার কারণে এটি 1947 সালে বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে পুনরায় কনস্ট্রাকশনের কাজ করে 1984 সালে খুলে দেওয়া হয়। এই রেলওয়ে ট্র্যাক 7.2 কিলোমিটার লম্বা এবং 640 ফিট উঁচু। এর কিছু কিছু মোড় এতটাই বিপজ্জনক যে মুসাফির শ্বাস নিতে ভুলে যায়। ট্রেন যখন পাহাড়ের ওপর দিয়ে চলে তখন সেই দৃশ্য খুবই ভয়ানক মনে হয়। নাম্বার 3, ওয়াপারটাল সাসপেনশন ওয়ে। বন্ধুরা, জার্মানিতে অবস্থিত এই রেল লাইনটি তার বানানোর স্টাইলের কারণে আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে। এটি দুনিয়ার প্রথম সাসপেনশন রেলওয়ে সিস্টেম, অর্থাৎ এখানে ট্রেন ঝুলন্ত অবস্থায় থাকে। এই রেলওয়ে সিস্টেম অনেকটাই পুরনো। এটির শুরু 1901 সালে হয়েছিল। জার্মানিতে প্রতিদিন প্রায় 82,000 লোক এই ট্রেনের ট্রাভেল করে। এই ট্রেন 1999 সালে ওপারটাল নদীতে পড়ে গিয়েছিল, যেখানে 5 জন লোকের মৃত্যু হয়েছিল আর কমপক্ষে 50 জন লোক গভীরভাবে আহত হয়েছিল। এছাড়াও 2007 এবং 2013 সালেও সাধারণ দুর্ঘটনা ঘটেছে। এই ট্রেন ট্র্যাক লম্বা 13.3 কিলোমিটার, আর এটি নদী থেকে 40 মিটার উঁচু দিয়ে চলাচল করে। এখানে বেশিরভাগ জঙ্গল এবং নদীর কারণে আন্ডারগ্রাউন্ড রেলওয়ে চালানো সম্ভব নয়। এই জন্য এই হ্যাঙ্গিং সিস্টেম রেলওয়ে শুরু করা হয়েছিল। এমন ট্রেন এখন জাপানেও চলে। নাম্বার 2, মোস্ট ক্রাউডেড ট্রেন। বাংলাদেশের ট্রেনকে দুনিয়ার সবচাইতে বিপজ্জনক ট্রেন বললে ভুল বলা হবে না, তাও আবার সেটি ওভারলোডের কারণে। মাঝে মাঝে এখানে এমন ভিড় দেখতে পাওয়া যায় যেমনটা মৌমাছির চাকে মৌমাছি দেখা যায়। এইসব লোকজন জীবনের পরোয়া না করেই এইসব ভয়ঙ্কর সফর করে থাকে। যদি শত শত মাইল এদেরকে ট্রেনে ঝুলন্ত অবস্থায় যেতে হয়, তারপরেও এরা রাজি। ঢাকার রেলওয়ে পুলিশদের মতে এখানে বিগত 8 বছরে এমন বিপজ্জনক সফরের কারণে 2371 জন লোক তাদের প্রাণ হারিয়েছে, আর হাজার হাজার লোক প্রতি বছর অনেক আহত হয়। ওভারলোডের কারণে এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে। এবার আপনি ট্রেনের সামনে বসে থাকা এই ভাইকেই দেখুন, হালকা একটু ঝটকা তার মৃত্যুর কারণ হতে পারে। নাম্বার 1, ডাউলিশ রেলওয়ে ট্র্যাক। বন্ধুরা, ইংল্যান্ডে অবস্থিত এই রেলওয়ে রাস্তাটি দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে প্রথমে রয়েছে। এই রেল রাস্তাটি তাইওয়ানের সাথে আশেপাশের অন্যান্য জায়গাগুলো জুড়ে দেওয়ার মাধ্যম। এই রেলওয়ে ট্র্যাক 1875 সালে বানানো হয়েছিল, আর এখন পর্যন্ত এটিকে 1000 বার রিপেয়ার করা হয়েছে। সমুদ্রের ঢেউয়ের কারণে এই রেলওয়ে ট্র্যাক বেশি দিন টিকে না।
এর নিচে থাকা মাটি সমুদ্রের পানির সাথে ভেসে যায়। এখানে তুফান আসা খুবই সাধারণ বিষয়, এটি বলা ভুল হবে না। এই সমুদ্রের ঢেউ যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আর ট্রেনকে তার লাইন থেকে সরিয়ে ফেলতে পারে। জিনিয়াসদের মতে এই রেল লাইন যে কোনো বড় দুর্ঘটনার কারণ হতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।